তুরস্কের ভয়াবহ ভূমিকম্পে আহত ব্যক্তিদের জরুরি সেবায় জাহাজে বানানো হয়েছে অস্থায়ী হাসপাতাল। মঙ্গলবার ইস্কান্দারুন সহ আশপাশের বাসিন্দাদের জন্য ভাসমান এই চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা করে স্থানীয় কর্তৃপক্ষ। বায়রাক্তার নামক জাহাজে করা হয়েছে এই ব্যবস্থা। হাসপাতালটিতে রয়েছে ৩০০টি শয্যা। জাহাজটিতে একই সাথে ২,০০০-এর বেশি মানুষ চিকিৎসা সেবা নিতে পারবে। এছাড়াও সেবা দিতে নিরলসভাবে কাজ করছেন বেশ কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক। ভাসমান সেবা কেন্দ্রটিতে ভূমিকম্পে বেঁচে যাওয়া ব্যক্তিদের এক্স রে, আল্ট্রাসোনোগ্রাম সহ দেওয়া হচ্ছে বিভিন্ন চিকিৎসা।